নমস্কার। আসুন আজ জেনে নিই আমরা একটা নতুন বিষয় সম্পর্কে, ট্রেনের হর্ন। বিপদ হোক বা সতর্কতা, ট্রেনে মোট 11 রকমের হর্ন বাজাতে হয় চালকদের। জেনে নিন তার আসল কারণ। প্রতিদিন অনেকেই ট্রেনে যাতায়াত করেন, কিন্তু ট্রেনের হর্নের সঙ্গে কতজনই বা পরিচিত সেভাবে? বেশিরভাগ মানুষই জানেন না ট্রেনে কতগুলি হর্ন আছে, এমনকি সেগুলির কোন কাজ, কী কাজে ব্যবহার করা হয়। আসলে ট্রেনে মোট 11টি হর্ন থাকে। চলুন জেনে নেওয়া যাক সেগুলির কাজ কি কি। ওয়ান শর্ট হর্ন। যদি ট্রেনটি একটি ছোট হর্ন দেয়, তার মানে ট্রেনটি এবারে ইয়ার্ডে যাওয়ার জন্য প্রস্তুত। ট্রেনও কিন্তু অন্যান্য যানবাহনের মতন সময়ে সময়ে ধোঁয়াও পরিষ্কার করা হয়। এমন পরিস্থিতিতে ট্রেনটি একটি ছোট হর্ন দেয়। এটাই বোঝা যায় যে ট্রেনের ধোঁয়া বা পরিষ্কার করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। টু শর্ট হর্ন। অনেক সময় ট্রেনে দুটি ছোট হর্ন দিতে শোনা যায়। মনের মধ্যে এখন এই ভাবনা নিশ্চয়ই এসেছে, কেন এভাবে হর্ন বাজানো হচ্ছে? ট্রেনের দুটি ছোট হর্ন দেওয়ার মানে ট্রেনটি এবারে চলার জন্য প্রস্তুত। মোটরম্যানের মাধ্যমে গার্ডকে সংকেত দেয় ট্রেন, যাতে ট্রেনটি যাত্রা শুরু করতে পারে। এরপর আসি থ্রি শর্ট হর্ন। লোকো পাইলট যখন 3টি ছোট হর্ন ব্যবহার করেন, তখন এর মানে হয় লোকো পাইলট ট্রেনের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে এবং গার্ড সঙ্গে সঙ্গে ভ্যাকুয়াম ব্রেক টানছে। অর্থাৎ 3টি ছোট হর্ন জরুরি অবস্থাতেই ব্যবহার করা হয়। সিগন্যাল বা নেটওয়ার্ক সমস্যার কারণে লোকো পাইলট গার্ডের সঙ্গে কথা বলতে না পারলে দুর্ঘটনা ঘটতে পারে। তাই ট্রেনের 3টি ছোট হর্ন দিয়ে সংকেত দেওয়া হয়। 4 শর্ট হর্ন। খুব কম সময়ই শোনা যায় যে ট্রেনটি 4টি ছোট হর্ন দিচ্ছে। তার মানে হয় ট্রেনটিতে কোনো প্রযুক্তিগত ত্রুটি রয়েছে এবং ট্রেনটি আর সামনে যাবে না। এর মাধ্যমে লোকো পাইলট ট্রেনের কারিগরি ত্রুটি সম্পর্কে কেবল গার্ড এবং ইঞ্জিনিয়ারদের অবহিত করেন না। যাত্রীদের 4টি ছোট হর্ন দিয়ে ট্রেনের সামনে না যেতে পারার ঘটনাটি জানিয়ে দেওয়া হয়। ওয়ান লং হর্ন অ্যান্ড আ শর্ট হর্ন। ট্রেনটি যদি একটি লম্বা এবং একটি ছোট হর্ন দেয়, তাহলে এর মানে দাঁড়ায় লোকো পাইলট ইঞ্জিন শুরু করার আগে ব্রেক পাইপ সিস্টেম সেট করার জন্য গার্ডকে একটি সংকেত দিচ্ছেন। আপনি যদি কখনো ট্রেনে একটি লম্বা এবং একটি ছোট হর্ন শুনতে পান, তাহলে বুঝবেন এটি গার্ডের জন্য একটি সংকেত মাত্র। টু লং হর্নস অ্যান্ড টু শর্ট হর্নস। অনেক সময় ট্রেন দুটি লম্বা এবং দুটি ছোট হর্ন দেয়। এর মানে হলো যে লোকো পাইলট গার্ডকে ইঞ্জিনের নিয়ন্ত্রণ নিতে জানাচ্ছেন, অর্থাৎ সরাসরি গার্ডকে সংকেত দিচ্ছেন। কন্টিনিউয়াস হর্ন। ট্রেনটি যখনই একটি ট্রেন একটানা হর্ন দেয়, তার মানে ট্রেনটি স্টেশনে থামবে না। ট্রেনের লম্বা হর্ন যাত্রীদের জন্য একটি বিশেষ সংকেত, যাতে তারা বুঝতে পারে যে এই স্টেশনে ট্রেন থামবে না। তাই রেল স্টেশনে আসা ট্রেন যদি লম্বা হর্ন দেয়, তাহলে শুনেই বুঝবেন ট্রেনটি স্টেশনে থামবে না। টু হর্নস উইথ টু পজেস। ট্রেন দুবার হর্ন দিলে বুঝবেন ট্রেন সতর্ক হওয়ার ইঙ্গিত দিচ্ছে। রেল ক্রসিংয়ের কাছে এই হর্ন বাজানো হয়, যাতে সেখানে দাঁড়িয়ে থাকা লোকজন সিগন্যাল পেয়ে রেল লাইন থেকে সরে যায়। টু লং অ্যান্ড শর্ট হর্নস। ট্র্যাক বদলানোর আগে এই হর্ন দেওয়া হয়। যখনই ট্রেন
ট্র্যাক পরিবর্তন করে তখনই দুটি লম্বা এবং একটি ছোট হর্ন দেওয়া হয়। তাই পরের বার যখন আপনি ট্রেনের ভিতরে বসে থাকবেন এবং ট্রেন দুটি লম্বা এবং একটি ছোট হর্ন দেবে, তখনই বুঝবেন ট্রেনটি ট্র্যাক পরিবর্তন করছে। 2 শর্ট অ্যান্ড 1 লং হর্ন। ট্রেনে চেন টানার বিশেষ ব্যবস্থা রয়েছে। যদি কেউ অসুস্থ হয়ে পড়ে, চোর ঢুকে পড়ে, মারামারি শুরু হয় এবং অন্য কোনো সমস্যা দেখা দেয়, তখন চেন টানতে পারেন। যখনই চেন টানা হয়, ট্রেন দুটি ছোট এবং একটি লম্বা হর্ন দেয়। 6 টাইম শর্ট হর্ন। ট্রেনটি যদি 6 বার শর্ট হর্ন দেয়, তার মানে আপনাকে সতর্ক থাকতে হবে। ট্রেনের 6 বার ছোট হর্ন মানে ট্রেন কোনো বড় বিপদে আটকে গিয়েছে। এই বিপদ কি তা কেবল লোকো পাইলটই জানেন, তবে তিনি অবশ্যই মানুষকে সতর্ক করেন।